আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল মোর্শেদ এন্ড পেটস। আবারও হাজির হলাম নতুন আরো একটি পাখির ভিডিও নিয়ে। চলে আসছি আমরা মিরপুর 1 নম্বর পাখির হাটে। আজকে 3 নভেম্বর 2023 রোজ শুক্রবার। মিরপুর 1 নম্বর পাখির হাট বরাবরই আজকেও বসেছে। তো আজকেও ক্রেতা এবং বিক্রেতায় ভরপুর মিরপুর 1 নম্বর পাখির হাট। তো ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে আছেন তাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং ধন্যবাদ। বরাবরই রং বেরঙের পাখি আসে মিরপুর 1 নম্বর পাখির হাটে। আজকে অনেক পাখি এসেছে মিরপুর 1 নম্বর পাখির হাটে। কি কি পাখি এসেছে এবং দাম কেমন যাচ্ছে সেই সম্পর্কে আইডিয়া দিব আমি মোর্শেদ। আর দেরি না করে আপনাদেরকে দেরি না করাই দ্রুত আমরা আজকের ভিডিও শুরু করি। পাশেই থাকুন আর লাইক কমেন্ট শেয়ার করে আমাকে উৎসাহিত করুন। ধন্যবাদ। সাকিব ভাইয়া, কেমন আছো তুমি? ভালো আছি ভাইয়া। মাশাআল্লাহ, টিম একটা নিয়ে এসো না পাখি। জি ভাই। সাকিব, তুমি এটা কি সেল করবা? জি ভাই। মাশাআল্লাহ, ফুল টাইম তুমি নিজে টিম করেছো? না ভাই, এটা ছোট থেকে টিম করেছিল। ছোট থেকে টিম করছো না? সাকিব, তুমি এটা কত যাচ্ছ? এর দাম চাচ্ছে 25,000। 25,000? এটা ছেলে না মেয়ে? এটা ছেলে। এটা বলতে পারি না। বলতে পারতেছো না? না, এটা ডিএনএ টেস্ট না করলে বলা যাবে না। না। মাশাআল্লাহ, অনেক সুন্দর পাখি নিয়ে এসেছে আমাদের ছোট্ট বন্ধু সাকিব। তোমার মোবাইল নাম্বার আছে? জি। বলে দাও। 09 23 80 10 88। বাসা কোথায়? মিরপুর 1। মিরপুর 1। ধন্যবাদ সাকিব। আসসালামু আলাইকুম শো ভাই। ওয়ালাইকুম আসসালাম। হাতে একটা সুন্দর টেম লাভবার দেখতে পাচ্ছি আপনার। জি, অপালাইন না? হ্যাঁ, রেড হেড অপালাইন। রেড হেড লুটিনো অপালাইন। আপনার নিজের বাসায় এটা বেবি মনে হয়? হ্যাঁ, আমার বাসার বেবি টেম করা হয়েছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আসলে আমি দেখে দাঁড়ায় গেলাম ভিডিও করার জন্য। কত যাচ্ছেন এটা চাওয়া দাম? হ্যাঁ, দাম চাচ্ছি 3500 টাকা, তবে কাস্টমার দাম বলতে পারবে। যেহেতু আপনার নিজের পাখি টেম করানো, আপনি একটু কমে তো ছাড়তে পারবেন ইনশাআল্লাহ। ব্যবসায়ীরা অবশ্যই আশা করি কমে দিতে পারবো। চাওয়া দাম 3500 টাকা। আমার মনে হয় 3000 হলে আপনি ছেড়ে দিবেন। 3000? হ্যাঁ, দিতে পারবো। ছেড়ে দিবেন। এটা বয়স কতদিন? বয়স 10 মাস। 10 মাস। এছাড়া আর কিছু নিয়ে আসেন শো ভাই? এখানে আছে কিছু বাজরিকা আছে। বাজিকার আছে? হ্যাঁ হ্যাঁ, বাজিকার তো অনেকগুলো দেখতে পাচ্ছি। এগুলো জোড়া কত করে? এগুলা 200 টাকা পিস। 200 টাকা পিস। জি। শো ভাই কিন্তু কমেই দিচ্ছে বাকি, কারণ বাজারে আরো 300 350 এরকম করে বিক্রি হচ্ছে। রেইনবো মিউটেশন একটা তো ডিমও দিয়ে দিছে। হ্যাঁ, একটা ডিম দিয়ে দিছে। ফিমেলটা এই যে হাটে এসে দিয়ে দিল। এখানে ডিম দিয়ে দিছে। জি জি। আপনি সাথে ডিম দিছে। রানিং পাখি। রানিং পাখি। এটার প্রুফটা হচ্ছে এখানে যে ডিম দিয়ে দিছে। জি জি। মাশাআল্লাহ। শো ভাই, আপনার নাম্বারটা শেয়ার করে দেন। হ্যাঁ, 01712 74 74 90 90 80। জি। লোকেশন খিলক্ষেত নিকুঞ্জ। জি। ধন্যবাদ শো ভাই। জি, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম সুজন ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, অনেক ভালো আছি। এক্সোটিক বার্ডের সফল ব্রিডার এবং সেলার, বাংলাদেশের পরিচিত মুখ সুজন ভাই। এবং বাজারে মিরপুর 1 নম্বর পাখির হাটে সবচাইতে দামি দামির পাখির কালেকশন থাকে সুজন ভাইয়ের কাছে। এটা সবাই জানে, ভিডিওতেও দেখেছে অনেকেই। আজকে কিছু পাখি নিয়ে আসছে সুজন ভাই, আমরা দেখবো। সুজন ভাই, কি দেখাবেন আজকে? আজকে অল্প কিছু খুব কম দামে পাখি দেখাবো। আজকে কিন্তু দামি পাখিগুলো নিয়ে আসিনি, দামি পাখিগুলো বাসায় আছে, নাম্বার দেয়া থাকবে, যোগাযোগ করে দামি পাখি যা লাগবে, যত হাই নিউট্রিশনের পাখি লাগবে দিব ইনশাআল্লাহ। এইটা অনেক সুন্দর। এটা কি টার্কিশ ব্লু বলে না? হ্যাঁ, এটা ব্লু। টার্কিশ ব্লু মনে হয়, অনেক সুন্দর, বড় সাইজের। এটা রানিং একটা ফিমেল। লেজ তো আটকেছে না? হ্যাঁ, অনেক সুন্দর রানিং ফিমেল। হ্যাঁ, ফিমেল দেখতে পাচ্ছি। এটা কত পড়বে? এটা 18,000 টাকা দাম। 18,000। এটা কি ডিএনএ করা বা করতে হয়? না, ডিএনএ করতে হয় না। রানিং অবস্থায় ডিএনএ করতে হয় না। এই যে গলায় এটা রিং নেই? হ্যাঁ, রিং নেই। মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজ। এই জোড়া কি জান্ডি না? একদম জান্ডি, কোনো একদম ব্রিডিং পেয়ার। জান্ডি ব্রিডিং পেয়ার। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর সাইজের কোয়ালিটিফুল পাখি নিয়ে আসছে সুজন ভাই। এটা কত পড়বে? এটা 35,000। 35,000। গ্যারান্টি আছে তো? না, গ্যারান্টি 100% ব্রিডিং গ্যারান্টি। 100% ব্রিডিং গ্যারান্টি। অনেক সুন্দর। এছাড়া কোকাটেলের তো গোডাউন। এখানে সব লুটিনো পালের পাখি, সবগুলো রানিং। সব একটা পাখি শুধু বেবি আছে 3 থেকে 4 মাস, সুপার টেম করা। সুপার টেম, মাশাআল্লাহ, অনেকগুলো পাখি এখানে কোকাটেল দেখতে পাচ্ছি। একদম পালের মধ্যে। হ্যাঁ, প্রাইস আইডিয়া দিয়ে দেন। প্রাইস আইডিয়া হলো 6,000 টাকা পেয়ার। 6,000 টাকা পেয়ার। হ্যাঁ, ওই বাচ্চা বাদে যা নিবে 6,000 টাকা। কত? বাচ্চাটা 3,000 টাকা। এটা সুপার টেম করা। সুপার টেম, মাশাআল্লাহ। এইখানে একটা জিনিস দেখতে পাচ্ছি, রেড মোরাক্কান লরি। আল্লাহ, কি কালার! মাশাআল্লাহ, আল্লাহর কাছে হাজারো শুকরিয়া এত সুন্দর জিনিস সৃষ্টি করার জন্য। মাশাআল্লাহ। এটা
দাম কি বলবেন নাকি? হ্যাঁ দাম বলবো, এই দামটা হলো 40,000 টাকা। পাখিটার গ্রোথ দেখেন 40 না? হ্যাঁ পাখিটার গ্রোথ দেখেন, একদম রিং করানো, ক্লোজ রিং এর, ক্লোজ রিং এর পাখি, 100% হোম ব্রিডের বেবি। মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। 40,000 চাওয়া দাম, বিক্রির দামও কি এটাই? এরকমই সামান্য একটু সম্মান করতে পারবো আর কি। সম্মান। কালারটা দেখেন দর্শক, গাড়ি ভাড়াটা দিতে পারবো আর কি। মাশাআল্লাহ। আর লুটিনের এই বেবিগুলো? লুটিনের বেবিগুলো 2000 টাকা করে। 2000 টাকা পার পিস। পার পিস। পালও আছে? একটা পাল আছে, এটা 2500 টাকা। পালটা 2500 টাকা পড়বে। মাশাআল্লাহ। আর বাকিগুলো যেগুলো আছে 2000 করে পড়বে। এছাড়া এখানে পাইনাপেল দেখতে পাচ্ছি। পাইনাপেল গুলা হলো এটা রানিং পেয়ার। জি। এটা 11,000। 11,000 রানিং পেয়ার পাইনাপেল। এটা পিস পেন্টেড নাকি? এটা হলো এটা কি বলে? হ্যাঁ সানসিক কুনুর। সানসিক, ও সানসিক। হ্যাঁ সানসিক কুনুর দেখতে পাচ্ছি। এটা কত পড়বে? এটা ডিএনএ করা, একদম ফুললি অ্যাডাল্ট পেয়ার। এর দাম হলো 55,000। 55,000 ডিএনএ করা সানসিক কুনুর। আর এটা গ্রিন চিক নাকি? এটা গ্রিন চিক। গ্রিন চিক। 11,000। 11,000। এই গোডাউন গুলা তো অনেক দেখতে পাচ্ছি। গোডাউন গুলা অনেক আছে, হেভি হাই ক্যাটাগরির মাল। ওরে বাপে বাপ, সব অ্যালবিনো আর অ্যাডাল্ট পাখি, প্রত্যেকটাই অ্যাডাল্ট পাখি। ভিপাইড এর রানিং আছে আর অ্যাডাল্ট আছে। রানিং আছে, অ্যাডাল্ট আছে, ভিপাইড এবং অ্যালবিনো। এগুলোর কি এভারেজ দাম দিচ্ছেন? এভারেজ দাম কি রকম? এভারেজ দাম হলো জোড়া হলো 12,000 থেকে 14,000। 12,000 থেকে 14,000 এভারেজ অ্যালবিনো আর হচ্ছে ভিপাইড। মাশাআল্লাহ। এখানে এক জোড়া আছে পাইনাপেল। ওইটা আমার এক বড় ভাই আদনান ভাইয়ের। আদনান ভাইয়ের না? আদনান ভাইয়ের ভিডিও আমরা নিব। যাই হোক, এই ছিল না সুজন ভাই? হ্যাঁ মাশাআল্লাহ। আপনার নাম্বারটা দিয়ে দেই। 01686 01686 62 8541। লোকেশন সাভারি পিজেড। এই নাম্বারটা হোয়াটসঅ্যাপ করা আছে, যার যে পাখিটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমার সাথে কথা। দামি যে কোনো পাখি লাগলে? যে কোনো পাখি, যে কোনো পাখি লাগলে আমি দিতে পারবো। আমার ঘরেও অনেক অ্যাভেলেবেল পাখি আছে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম মানান ভাই। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই? আল্লাহ অনেক ভালো রাখছে। আজকে কি কি নিয়ে আসেন দর্শকদের জন্য? আছে ভাই ইয়েলো সাইড কুনুর। ইয়েলো সাইড কুনুর দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজের, একদম মানে ফ্রেশ, ফুল ফ্রেশ। 100% ফ্রেশ এন্ড হেলদি অনেক। আপনি কি নিজে হ্যান্ড ফিট করান? হ্যাঁ নিজে হ্যান্ড ফিট করি। মাশাআল্লাহ। কুনুরে কয়টা আনছেন আজকে? 4টা বেবি নিয়ে আসছে মানান ভাই কুনুরের। মাশাআল্লাহ অনেক হেলদি এবং সুন্দর সাইজের। কি রকম দামে ছাড়বেন মানান ভাই? এটা 3500 টাকা করে। 3500 না? হ্যাঁ। মানান ভাই কিন্তু কমেই পাখি দেয়, কারণ তার নিজের বাসায় ব্রিড করানো পাখি এবং হোম ব্রিডের পাখি, ভালো পাখি দিয়ে থাকে। এবং আমার সাবস্ক্রাইবার যারা আছে তারা খুবই পছন্দ করে মানান ভাইয়ের ভিডিও এবং পাখি, তারা নিয়ে রেজাল্ট করেছে। এই জন্য আসলে মানান ভাইকে অনেক শুকরিয়া দিয়েছে, আমার চ্যানেলে শুভকামনা জানিয়েছে। তো কমেই দিচ্ছে 3500 করে। তারপরে হয়তো ফোন করলে একটু অনার করতে পারে মানান ভাই, এটা আমি জানি না, উনি নিজে হয়তো এটা করবে। এখানে 4টা বেবি আছে, আপনারা মানান ভাইকে এই জন্য ফোন দিতে পারে। এছাড়া আর কি দেখতে পাবো মানান ভাই? এছাড়া ভাই আর অনেক পাখি ছিল, সকালে সেল হয়ে গেছে। আচ্ছা, এখানে একটা লাভবার্ড জোড়া আছে, খুব সুন্দর। লাভবার্ড রোজি পিস স্পেস। হ্যাঁ পিস স্পেস, রোজি পিস স্পেস। কত পড়বে? ফুল অ্যাডাল্ট এটা পড়বে আপনার 4,500 টাকা। 4,500 ফুল অ্যাডাল্ট না? কালারটা অনেক সুন্দর, মাশাআল্লাহ ভালো লাগতেছে। আর ছিল একটা ব্লু ছিল, ওটা সেল হয়ে গেছে সকালে। আর কি দেখাবেন মানান ভাই? আমার তো আরো লাভবার্ড আছে, কেউ চাইলে আপনি আরো দেওয়া যাবে। লাভবার্ড अवेलेबल আছে না? খুব সুন্দর সাইজের লুটিনো দেখতে পাচ্ছি। হ্যাঁ লুটিনো আছে, ক্লাসিক আছে। লুটিনো গুলো কত করে পড়বে? লুটিনো চাচ্ছি 500 করে। লুটিনো 500 করে, অনেক কমেই চাচ্ছেন তো। লুটিনো বাজারে আরো মানে অনেকেই 500 600। হ্যাঁ লুটিনো একটু বেশি দামে বিক্রি করতেছে, মানান ভাই কিন্তু কমে পাখি দিয়ে থাকে। আর ক্লাসিক গুলি চাচ্ছি আপনি 300 টাকা করে। ক্লাসিক 300 টাকা করে না? মাশাআল্লাহ অনেক সুন্দর, খুব কোয়ালিটিফুল পাখি মানান ভাই আপনার। আর কি দেখাবেন আজকে? আর আছে আপনার ককাটেল আছে, কিছু ককাটেল আরো আছে বাসায়। গ্রে আছে, अवेलेबल আছে না? হ্যাঁ গ্রে আছে, লুটিনো আছে। গ্রে আছে, লুটিনো আছে। আর এখানে গ্রে আছে 2টা, লুটিনো আছে 1টা। লুটিনো আপনি এই যে এটা হলো মেল, গ্রেটা। হ্যাঁ আর আপনি এই দুটোটা ফিমেল। কেউ যদি এটার সাথে এটা জোড়া নিতে চায় দেওয়া যাবে, গ্রে নিলে দেওয়া যাবে। এগুলো কি বয়স হয়ে গেছে মানে ব্রিড করানোর জন্য? 1 বছর প্লাস। 1 বছর প্লাস না? মানান ভাইয়ের বাসায় আরো অনেক পাখি আছে। কেউ যদি আরো চায় আরো লাভবার্ডও দেওয়া যাবে, আরো ককাটেলও দেওয়া যাবে। গ্রে আছে, মাশাআল্লাহ লুটিনো আছে, পাইড আছে। খুব সুন্দর পাখি নিয়ে আসে মানান ভাই। মানান ভাই নাম্বারটা দিয়ে দেন। 0918 45 88 92 92। হ্যাঁ লোকেশন পুরান ঢাকা 9 পুরান ঢাকা 9। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম জামাল ভাই। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন আপনি? আলহামদুলিল্লাহ ভাই। কি কি নিয়ে আসছেন আজকে জামাল ভাই? আজকে ভাই নিয়ে আসছি, আমি তো আনি এই সেটআপ আনি ফ্যামিলি প্যাক বেশি। ফ্যামিলি প্যাকেজ আজকে অনেকগুলো, একটু একটা করে দেখাই যায় আমরা। হ্যাঁ হ্যাঁ দেখেন, এখানে ক্লাসিকের একটা ফ্যামিলি দেখতে পাচ্ছি, বাজিগারের এক কালারের মধ্যে আছে, 3টা বেবি আছে, ডিম আছে। কত পড়বে এটা? এটা দাম 1500 টাকা চাচ্ছি। 1500 টাকা চাওয়া দাম, কিছু কম করা যাবে? হ্যাঁ ইনশাআল্লাহ। এইখানে দেখি আমরা একটু। এটা 2 কালারের মধ্যে আছে, এটা পাইট আর হইলো ক্লাসিক।
পাইট এটার এবং ভিতরে ক্লাসিক আপনার তিনটা বেবি আছে, তিনটা বেবি দেখতে পাচ্ছি। এটাও আপনার 1500 টাকা দাম। 1500 টাকা হচ্ছে চাওয়া দাম। এখানে কি এটাও আছে? ক্লাসিকের মধ্যে দুই কালারের মধ্যে আছে, তিনটা বেবি এবং ডিম আছে। তিনটা বেবি এবং ডিম, এটা আপনার 1400 টাকা দাম। 1400 টাকা চাওয়া দাম। আর এটা হলো র্যাম্বো জোড়া, স্পেঞ্জাল র্যাম্বো জোড়া, এটার মধ্যে তিনটা বেবি আছে। তিনটা বেবি দেখতে পাচ্ছি আমরা। হ্যাঁ, তিনটা বেবি, এটা 2000 টাকা দাম। 2000 টাকা চাওয়া হচ্ছে। এখানে হলো আপনার হলো পাইট আর হলো অ্যালবিনো। পাইট এবং দুইটা এলবিনো, অনেক বেবি সুন্দর আছে, জোড়াটা। দুইটা বেবি আছে আর হলো আপনার তিনটা ডিম আছে। কত পড়বে এটা? এটা আপনার 1500 টাকা দাম। 1500 টাকা। আর এটা হচ্ছে র্যাম্বো ক্লাসিক, এক কালারের মধ্যে আছে, এটার মধ্যে তিনটা বেবি আছে। জি, এটা আপনার 1600 টাকা দাম পড়বে। 1600 টাকা দাম পড়বে। অনেকগুলো এখানে ফ্যামিলি প্যাকেজ নিয়ে আসে আমাদের ভাই। আর এখানে জোড়াও আছে না? লুটিনো আছে, লটিনো একটা জোড়া দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক সুন্দর সাইজ। নরমাদি ক্লিয়ার আছে, রেড আই, রেড আই। হ্যাঁ, মাশাআল্লাহ। এটা কত পড়বে? এটা 1200 টাকা দাম। 1200 টাকা। আর এখানে এই নিউ জোড়াটা? অ্যাডাল এক জোড়া আছে, এটা 800 টাকা দাম পড়বে। এটা 800। এটার বয়স কম? হ্যাঁ, এটা বয়স কম, এটা 6 মাস। এটাও রেড আই না? হ্যাঁ, এটাও রেড আই। 800 টাকা রাখা যাবে। হ্যাঁ, 800। আপনার নাম্বারটা দিয়ে দেন তাহলে। হ্যাঁ, 017 017 04 04 55 55 94 94 78। 78। বাসা? বাসা স্থান হলো বছিলা কেরানীগঞ্জ। কেরানীগঞ্জ না? যদি কেউ আরো পাখি লাগে বাচ্চা সহকারে বাসায় আসে দেওয়া যাবে ইনশাল্লাহ। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ভাইবার আছে, যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ জামাল ভাই। আসসালামু আলাইকুম আদিক ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাই। মাশাআল্লাহ, একটা কিউটি দেখতে পাচ্ছি আপনার কোলে। ভাই এটা থাইল্যান্ডের ব্রিড, থাইল্যান্ডের ব্রিড। এটা সীমাশি বা এই টাইপের একটা নাম বলে, আমি নামটা মন থাকে না আমার। সীমাশি, সীমাশি বা ওই যে সিয়ামিজি, সিয়ামিজি এই টাইপের একটা সীমাশি, অনেক বড় সাইজের। হ্যাঁ হ্যাঁ, এটা ফিমেল। পার্সিয়ান না? না না, এটা থাইল্যান্ডের একটা পার্সিয়ান। থাইল্যান্ডের না? মানে এটা ব্রিডটাই আলাদা। আমি আসলে কম চিনি তো, এই জন্য জিজ্ঞাসা করলাম। বড় সাইজ তো অনেক। এটা ফিমেল, অ্যাডাল্ট ফিমেল। অ্যাডাল্ট ফিমেল, বড় সাইজ। ব্রিড করে নাই। আদিক ভাই নিয়ে এসে আমাদের জন্য। এটা চাওয়া দাম কত, বিক্রির দাম কত একটু বলে দেন। এইটা আমি বিক্রি করব 16000 টাকা হইলে। 16000 হলে বিক্রি করবেন না? হ্যাঁ। আর খাবার কি কি দেন? নরমালি আপনার চিকেন, নরমালি চিকেন, বয়েল চিকেন, আর cat food? ফিশ, ক্যাট ফুড, নরমাল খাবার। 16000 চাওয়া দাম। তো একদম সেল, মানে বিক্রির দাম। বিক্রি দাম এটা একদম। আচ্ছা, এছাড়া আর কি দেখাবেন আতিক ভাই? এছাড়া আছে যে পাশে লরি দুটো বাচ্চা আছে, এই পাশে লরির বাচ্চা আছে। হ্যাঁ মাশাআল্লাহ, সুন্দর একদম টেম টেম, মানে বের করতেছেন, আমি তো ভয় রেড পাই। কালার টেম বেবি। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর আমি সাইজের। কালার কি ছাড়তেছি আছে? না, মুডটা ছাড়তেছি না, কারণ ওরা নতুন বেবি। হ্যাঁ, হ্যাঁ, নতুন বেবি না? এখনো বুঝে না। দুইটাই বেবি না? দুইটাই একদম এক ঘরের, এক ঘরের, এক জোড়া বাচ্চা। ছেলে মেয়ে হওয়ার সম্ভাবনা 95%। একদম 100% ছেলে মেয়েই হয়। এগুলা কেমন পড়বে? এইটা পার পিস পড়বে 16000 টাকা করে। পার পিস 16000? জি, তার মানে 32000 টাকা 32000 টাকা জোড়া। আর যদি আমার চ্যানেল থেকে ফোন দিলে কম করবেন? আপনার চ্যানেল থেকে ফোন দিলে আরো 1000 টাকা করে কম। আরো 31000? 31000 মাশাআল্লাহ, 30000 ছেড়ে দিন ইনশাআল্লাহ। আপনি ফোন দেন, আর মানে এখানে আপনার ঘুঘু কাস্টমার দেখতে যদি ফোন পাচ্ছি। দেয় হ্যাঁ, ইনশাআল্লাহ পাবে। ইনশাআল্লাহ। ঘুঘু আছে এখানে? গুগু এগুলা যদি নেয় 700 টাকা জোড়া, 700 রানিং টাকা সব জোড়া, running। মাস্টার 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 পেয়ার, পেয়ার। মাস্টার পেয়ার 700 টাকা রানিং। আর এখানে কুনুরের একটা জোড়া আছে। এইটা একদম কনফার্ম ব্রিডিং পেয়ার, কনফার্ম মাস্টার পেয়ার। ঠিক আছে, আমি ডিম বাচ্চা গ্যারান্টি করে দিবো। জি, এটা রাখা যাবে একদম 8000 টাকা। একদম 8000? একদম 8000। মাশাআল্লাহ, ডিম বাচ্চার গ্যারান্টি। জি, না হলে টাকা ফেরত? একদম, মানে ফিরত কি, হাত টু হাত, হাতে ফিরত। আচ্ছা, আর এই পাশে সিঙ্গেল একটা লরি আছে না? জি, এটা হর্নেস লরি বা হর্নবেল লরি। হর্নবেল লরি। হ্যাঁ, এটা কালারটা তো অনেক সুন্দর। এটা বাংলাদেশে খুব কম অ্যাভেলেবেল। অনেক সুন্দর কালার তো এটা আদিক ভাই। জি, এটা কত পড়বে? এইটা একদম 30000 টাকা। ছেলে না মেয়ে? এটা ফিমেল, ডিএনএ কার্ডও আছে। ডিএনএ কার্ড আছে? চাইলে দেখতে পারেন, এই যে আমার কাছে দেখাই আমি ডিএনএ কার্ড আছে। দারুণ একটা সুন্দর পাখি, লরি, কালারফুল। এটা পেয়ার ছিল, ও এটা রেড পেয়ার বেলি ছিল। রেড বেলি, মাশাআল্লাহ। ভালো জায়গা থেকে কি তো করানো? জি, ডিএনএ। তো এই ছিল না আজকে আতিক ভাই? এই ছিল আজকে। আপনার নাম্বারটা দিয়ে দেন। আমার নাম্বারটা হচ্ছে 09444 09444 64 64 81 81 44 44। লোকেশন? মিরপুর 12। মিরপুর। আর এই নাম্বারে আমার ইউটিউবে একটা চ্যানেল আছে, জি, ওটা পেয়ে যাবেন। জি, আশা করি আপনারা যদি কোনো আমার কাছে কোনো কালেকশন নিতে চান, আমার ওই চ্যানেল থেকে আমার নাম্বারটা নিতে পারবেন। অবশ্যই নাম্বারটা আমরা বলেই দিলাম পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আসসালামু আলাইকুম জয় ভাই। আসসালাম, ভালো আছেন ভাই? জি, ভালো আছি। কেমন আছেন আপনি? এই তো আল্লাহ রাখছে ভাই। গত হাটে মনে হয় এটা দেখছিলাম আপনার টেম হ্যাঁ, লরিটা, অনেক সুন্দর। এটা এখনো আছে। এখনো আছে, থাকুক, সমস্যা নাই। মানুষ দাম বলে, বাট কথা হলো যেই দাম বলে ওই দামে আপনি ছাড়েন না। ছাড়ি না। ফুল টেপ Full এই লরিটা অনেক সুন্দর, গত হাটে আমরা দেখিয়েছিলাম।
আজকে আমরা দেখাচ্ছি এটা কত হলে ছাড়বেন জয় ভাই? এটা 15,000 টাকা হলে ছাড়ুন ভাই। 15,000 না? 15,000। এটা ছেলে না মেয়ে হবে? এটা ছেলেও সম্ভাবনা। ছেলে হওয়ার সম্ভাবনা আছে। Pineapple। এছাড়া মার্বেলাস কিছু বেবি নিয়ে আসছেন, গর্জিয়াস, অনেক গর্জিয়াস হ্যাঁ হ্যাঁ। এবং সুন্দর করে সাজিয়ে নিয়ে আসছে জয় ভাই। না না অন্য এখানে 6টা বাচ্চা দেখতে পাচ্ছি। এখানে পাইনাপেল কোন? পাইনাপল কোনরের বেবি। হ্যাঁ তিনটাই না? তিনটাই রেড ফেরো ডাবল রেস্ট্রিক্ট ঘুমাইতেছে সেক্টর মাশাআল্লাহ খুব অনেক সুন্দর ঘুমাইতেছে ওরা ঘুমাচ্ছে। আমাদের এগুলো হচ্ছে এই প্যারট টাইপের, পেট ভরা থাকলে এরা ঘুমায় প্রচুর। হ্যাঁ তো এগুলো কত হলে ছাড়বেন? এগুলো ডাবল রেড ফেরো গুলো 5,000 টাকা চাচ্ছি ভাই। 5,000 করে না ডাবল রেড ফ্যাক্টরে। আর এইখানে সানকুনোর আছে, এগুলো আপনার চাচ্ছিলাম আমি 15,000 টাকা করে। সানকোনর এগুলো হচ্ছে 15,000। খুব হাই কোয়ালিটির বেবিগুলো নিয়ে আসছে জয় ভাই। আর এইখানে মনে হয় একটা রিং নেক দেখতে টিয়া পাচ্ছি। আছে, হ্যাঁ। টিয়া এটা 12,000 টাকা করে ছাড়ুন। টিয়া 12,000 হলে ছাড়া যাবে না? এই ছিল 3টা, এইখানে 3টা, এই 6টা আমরা দাম বলে দিলাম জয় ভাই বরাবর। সানকুনোর আরো আছে ভাই, সানকুনোর আরো আছে, ছেড়ে দেওয়া যাবে। আরো আছে না? দেওয়া যাবে। আর এখানে একটা টিয়ার জোড়া দেখতে পাচ্ছি। হ্যাঁ ভাই টিয়ার জোড়া। টিয়ার এই জোড়াটা কত পড়বে? 4,000 টাকা ভাই। 4,000। হ্যাঁ এটা তো মেল ফিমেল এখন বোঝা যাবে না। মেল ফিমেল বোঝা যাবে না, তারপরে বোঝা যায় হালকা পাতলা, কনফার্ম করতে পারবো মেল আমার তো ফিমেল মনে আছে। হয় এটা মেল হবে। হ্যাঁ ওটা গলায় রিং আসতেছে। হ্যাঁ হালকা। হ্যাঁ ডান পাশেরটা আর বাম পাশেরটা মেয়ে হবে। এটা 4,000 হলে ছাড়া যাবে। হ্যাঁ হ্যাঁ। এই ছিল জয় ভাই সেটআপের আজকে পাখি। আপনার নাম্বারটা দিয়ে দেন জয় ভাই। আমার নাম্বারটা 013 013 0404 0404 2599 2599। হ্যাঁ লোকেশন মিরপুর 1। মিরপুর 1। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। হাসান ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই। কেমন আছেন? এটা আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন? এই বাচ্চা কোলে নিয়ে আছেন মনে হচ্ছে। বাচ্চা না ভাই, এটা আপনার 5 মাস বয়স। না বাচ্চা বলতে বোঝাচ্ছি বাচ্চাদের মতো করে কুলে করে নিয়ে আছেন। হ্যাঁ বাচ্চাদের মতো নিয়ে কুলে করে থাকে ভাই। মাশাআল্লাহ অনেক কিউট। মেয়ে না? এটা ছেলে ভাইয়া, ছেলে? মেয়েটা ভিতরে। মেয়েটা ভিতরে আছে, এইখানে হ্যাঁ, ঘুমাচ্ছে। ঘুমাচ্ছে। মাশাআল্লাহ জোড়া হিসেবে নিয়ে আসছেন না? হ্যাঁ এটা জোড়া হিসেবে নিয়ে আসছি ভাইয়া। এটা কি জোড়ায় সেল দিবেন না সিঙ্গেলে সেল হবে? এটা যে যেরকম ভাবে নিতে চায় সেরকম ভাবে সেল দিব। সিঙ্গেলেও সেল হবে। খুবই শান্ত, জি। খুবই শান্ত। এটার মিউটেশন কি হাসান ভাই? এটার মিউটেশন ভাইয়া আপনার ডল ফেস, আপনার ট্রেডিশনাল পার্সিয়ান ডল ফেস। ট্রেডিশনাল পার্সিয়ান ডল ফেস। হ্যাঁ অনেক সুন্দর এবং কিউট, ঘুমাচ্ছে সে আরামে। কত হলে সেল করবেন হাসান ভাই? এটা ভাইয়া জোড়াটার দাম চাইছি 17,000 টাকা। জোড়া 17। হ্যাঁ আর আলোচনা সাপেক্ষে দাম বলা যাবে। সিঙ্গেলে যদি কেউ নিতে চায় এটা আলোচনা সাপেক্ষে বলতে পারবো। আলোচনা করে দেওয়া যাবে না? দুইটা নিয়ে আসছেন আজকে? আজকে দুইটা নিয়ে আসছি, আরেকটা আনছি কুকুর। কুকুর আছে? ডগি কুকুরটা দেখি, দেখাচ্ছি। আমরা ওকে একটু দেখে নেই, কুকুরটাকেও আমরা দেখাই। এই জোড়া যে হিসেবে space। আছে এখানে এই যে ভাই কুকুরটা এই দিকে। ও মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার মিউটেশন কি? এটা রাশিয়ান স্পিস ভাইয়া। হ্যাঁ রাশিয়ান স্পেস। হ্যাঁ অনেক সুন্দর। ও তো ঘুমাচ্ছে। ও ঘুমাচ্ছে। এটা কত হলে সেল করবেন হাসান ভাই? এটা ভাইয়া দাম চাইছি 15,000। ছেলে না মেয়ে? এটা ছেলে। ছেলে না? দাম 15,000। জি। কি তুমি এটা বিক্রি করতে দিবা না? হ্যাঁ তুমি বিক্রি করতে দিবা না মনে হচ্ছে। দেখাচ্ছি হাসান ভাইয়ের গুলো। কুকুরটা অনেক সুন্দর। আর এছাড়াও বরাবরের মতো হাসান ভাই পাখিও নিয়ে আসছে আজকে। এখানে আমরা দেখাচ্ছি বাজরিগারের কিছু কালেকশন আছে। বাজরিগার গুলো কেমন প্রাইসে ছাড়বেন? এগুলো ভাইয়া আপনার এভারেজে 700 টাকা জোড়া। এভারেজে আর যদি 700 টাকা পাইকারি নিয়ে জোড়া। যায় আলোচনা সাপেক্ষে পাইকারি দাম বলা যাবে। পাইকারি দাম বলা যাবে কিন্তু 700 করে চাওয়া দাম। হ্যাঁ এগুলো সব রানিং। রানিং। এছাড়াও আরো এখানে কিছু উপরে আছে লুটিনো। লুটিনো গুলো কত রেটাই? লুটিনো রেড এগুলাই ভাই, এগুলো সবগুলাই আপনার নট, জাস্ট এখানে একটা মাদি আছে, আপনার 500 টাকা করে পিস। 500 টাকা করে পিস। হ্যাঁ একটা মাদি আর সব ছেলে। ছেলে। আর এলবিনো 3টা আছে। এলবিনো 3টা আছে, আপনার জোড়া যে একটা আছে আর একটা হলো সিঙ্গেল। জোড়াটার দাম চাওয়া হচ্ছে 900 টাকা। জোড়া 900। একটা সিঙ্গেলটা কত? সিঙ্গেলটা আপনার 500 টাকা পড়বে। আচ্ছা এটা কি জোড়া? এটা জোড়া ভাইয়া। জোড়া এই জোড়াটা 1200 টাকা চাওয়া হচ্ছে। 1200। হ্যাঁ এটা সম্পূর্ণ রানিং জোড়া। রানিং না? ডিম বাচ্চা রেজাল্ট দিন করা। পাতে রেজাল্ট করা। এই জোড়াটা? এই জোড়াটা 1000 টাকা। 1000। আর এখানে আছে আপনার ক্রেস্টেড, একটা হলো ক্রেস্টেড আর একটা ব্যাকফিল। একটা ব্যাকফিল একটা ক্রেস্টেড। কত পড়বে এই জোড়াটা? এই জোড়াটার দাম চাচ্ছি 1200 টাকা। 1200 টাকা। আর এখানে কোকাটেল আছে এখানে অনেক। কোকাটেল অনেকগুলো আছে আপনার বিভিন্ন মিউটেশনের। আপনার এই যে লটিনো পালটার সাথে আছে হলো এই গ্রেটা ইয়েলো ফেসটা জোড়া। আচ্ছা লুটিনো পালের সাথে গ্রে ইয়েলো ফেসের জোড়া। জি জি। এটা কত পড়বে জোড়াটা? এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে ভাই আপনার মাত্র 6000 টাকা। আর এখানে 6000 আরেকটা আছে আপনার এই যে ফন্টার সাথে জি। আপনার এই যে এই চিনামনটার জোড়া, এটা এটা কত 5000 পড়বে? টাকা জোড়া। আর অ্যালবিনোটার সাথে আপনার এই যে ঝর্ণাপালটা জোড়া, এলবিনো আর ঝর্ণাপাল কত? এটা 1200 টাকা, আছে 12000 টাকা। 12,000। হ্যাঁ আর এই জোড়াটা এই ফোনের এই ফোনের জোড়াটা আপনার মাত্র 5000 টাকা। 5000। জি। আর নিচের এই কোন সানকোনর না জাননি কোনর? এটা সানকুনুর ভাইয়া। সানকোনর। সানকোনর এটা কি রানিং? এটা সম্পূর্ণ আপনার নিউ আইডাল, রানিং এখনো হয়নি, নিউ আইডাল। একটা আরেকটারে
খাওয়াই দিতেছে, সব ভিডিও আছে আমার কাছে, দিতে পারবো। নিউ অ্যাডাল ভিডিও প্রুফ আছে। এটা কত পড়বে? এটা ভাইয়া দাম আপনার 35,000 করে চাচ্ছি। 35,000 করে চাওয়া দাম। হ্যাঁ, কম বেশি হয়তো করা যাবে, কম বেশি করতে পারবো। ইনশাআল্লাহ। সুন্দর কিছু পাখি নিয়ে আসছে, বিড়াল নিয়ে আসছে এবং কুকুরও নিয়ে আসছে হাসান ভাই। আর বরাবরের মতো অ্যাকসেসরি যা লাগে এবং খাবারও থাকে, ক্যাট ফুডও থাকে ভাইয়ের কাছে। ক্যাট ফুডটা আজকে আনি নেই ভাই, যোগাযোগ কারণ করলে আমি দিতে আনতে পারবো। পারিনি। হ্যাঁ, যোগাযোগ করলে দেওয়া হ্যাঁ, যাবে। যোগাযোগ করলে দিতে পারবো ক্যাট ফুড। এই ছিল না আজকে হাসান ভাই? জি ভাই, এই ছিল আজকে। নাম্বারটা বলে দেন। 017 017 37 37 57 57 97 97 40। 40। আমার লোকেশন নারায়ণগঞ্জ সাইনবোর্ড। ধন্যবাদ। আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম নাজমুল ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন? জি ভালো আছি। আজকে কি কি নিয়ে আসছেন নাজমুল ভাই? আজকে ভাই 4টা পার্সিয়ান বেঙ্গল। 4টা পার্সিয়ান নিয়ে আসছেন না? এটা তো বিশাল বড় বলে যেটা আছে। হ্যাঁ, পোলেরটা অনেক বড় সাইজ। এটা দেখি না এর আগের হাটে? না না, এটা নতুন দেখতেছি, অনেক বড় সাইজের পার্সিয়ান না? জি, পিওর পার্সিয়ান। হ্যাঁ, পিওর পার্সিয়ান। ওই যে ট্রিপল কোট না কি বলে, এটা কি ট্রিপল কোটের? এটা ট্রিপল কোট। ট্রিপল কোট না? হ্যাঁ। এটা চাওয়া দাম কত? এটা এটা চা দাম ভাই 22,000। রেখে দেন ওকে। ও বিরক্ত হচ্ছে, আর গরম এখানে বেশ গরম। এটা 22,000 টাকা ভাই। 22,000 টাকা হচ্ছে চাওয়া দাম না? জি, মাশাআল্লাহ। অনেকগুলো তো নিয়ে আসছেন আজকে। জি ভাইয়া। আপনি একটু ওইদিকে যান, আমি বাস এই তো। খুব সুন্দর, এটাও অনেক বড় সাইজের। জি, এটা চাওয়া দাম কত? এটা চা দাম ভাইয়া 18,000 টাকা। 18,000। হ্যাঁ, এটাও ট্রিপল কোট? না এটা ডাবল কোট। ডাবল কোট না? হ্যাঁ, ডাবল কোটের চাওয়া দাম হচ্ছে 18,000 টাকা। 18,000। ছেলে না মেয়ে এটা? এটা ভাই মেয়ে, এটা মেয়ে, ওটা মেয়ে। দুইটাই মেয়ে না? হ্যাঁ। দুইটাই আমরা দেখলাম, দুইটাই ফিমেল, দুইটাই মেয়ে। এইগুলো দুইটা। আর কোনটা দেখবো আমরা? বেবি আছে একটা না? বিবিএস ভাই এটা ট্রিপল কোটে। ট্রিপল কোটের একটা বেবি আছে, অনেক সুন্দর, কিউট। জি, কালারটা অনেক সুন্দর, ব্রাউনের মধ্যে। এটা কত হলে বিক্রি করবে নাজমুল ভাই? এটা ভাই 15,000 টাকা। 15,000 না? জি, এগুলা খাওয়া কি কি খাবার দিচ্ছে এটা না? ভাই বয়েল ফিশ, বয়েল চিকেন, ক্যাট ফুড। বয়েল ফিশ, বয়েল চিকেন, ক্যাট ফুড। আর ভাই উপরে একটা আছে, এটা মেল। এটা মেল। জি, এটা কত পড়বে? এটা ভাই 15,000 টাকা। 15,000 টাকা না? মাশাআল্লাহ। তাহলে আমরা 4টা দেখলাম আজকে। জি, 4টা নিয়ে এসে এই একটা, এই একটা, ওই বাচ্চা একটা, আর নিচে এই একটা। জি, এই 4টা নাজমুল ভাই আজকে নিয়ে আসছে। বরাবরই নাজমুল ভাই বিড়াল নিয়ে আসে এবং খুব হাই কোয়ালিটির বিড়াল নিয়ে আসছে, আজকে নিয়ে আসছে। আপনার নাম্বারটা দিয়ে দেন নাজমুল ভাই। 01999 জি। 22 44 77। লোকেশন? লোকেশন তারাবো বিশ্ব রোড, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। দেখা হবে পরের হাটে। জি, ইনশাআল্লাহ ভাই। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম জাকির ভাই। ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন? আছেন? ভালো আছেন? জি, আল্লাহ অনেক ভালো রাখছে। আজকে তো হিউজ কালেকশন দেখাবেন মনে হচ্ছে। ইনশাআল্লাহ ভাই। একদম এই পাশ থেকে নিয়ে শুরু করব ওই লম্বা ওই পাশ পর্যন্ত। দ্রুত আমরা আস্তে আস্তে আগাই যাই। এইখানে একটা মাশাআল্লাহ সুন্দর রিং কথা বলা না? মিঠু, মিঠু একটা ভিডিও দাও তো। মিঠু, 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 এই তো ডাক দেন। মিঠু, মিঠু একাই ডাকবো না, আমরা ভিডিও করতে করলে ডাকবো, কথা বলা না? এটা কেমন দামে ছাড়বেন? এটা জোড়া মেয়েটা আরো বেশি কথা বলে, মেয়েটা 15টা কথা বলতে পারে। 15টা কথা বলতে পারে। জি, আপনার যা বলবেন ওটাই ওই 1 মিনিটের ভিতরে অলরেডি তৈরি করে কপি করে বলে। পরে ওটা আনি নেয়, বাসায় রাখছে। জি, মেয়ে সহ যদি জোড়া নেয় তাহলে 35,000 টাকা জোড়া পড়বে। 35,000? হ্যাঁ, অনেক বেশি হয়ে যাচ্ছে। বেশি হবে না, কাস্টমার আছে এটার। কাস্টমার আছে? আচ্ছা, মাশাআল্লাহ। 25,000 বলতেছে ভাইয়া। আচ্ছা, এইখানে একটা জোড়া আছে, এটা 6,000 টাকা ভাই। এটা দেখেন, কমে মানে 35,000 করে 6,000। 6,000। হ্যাঁ, এটার কোয়ালিটি এবং কথা বলার উপরে আসলে ভাই দাম বেশি। 8টা ডিম দিছে, 8টা বাচ্চা উঠাইছে। এটাই? হ্যাঁ, 8টা এটা ডিম দিয়ে ছেলে, 8টা মেয়েটা বাচ্চা ঘরে উঠাইছে। আছে। মেয়েটা 15টা কথা বলতে পারে। এই জন্যই দামটা বেশি যাচ্ছে। হ্যাঁ, আর এটা 6,000 হলে নিতে পারো। এটা 6,000 নিতে পারে। এই জন্য পাখির কোয়ালিটি এবং দাম দুইটাই দেখাই দিলাম একসাথে। হ্যাঁ। যে এটা একটু কমে পাচ্ছেন আর এটা অনেক বেশিতে পাচ্ছেন। কেন বেশি পাচ্ছেন সেটাও বলে দিল জাকির ভাই। জাকির ভাই, এই পাশে ঘুঘুগুলা কেমন দামে সেল এটা হবে? 600 টাকা জোড়া ভাই। 600 টাকা জোড়া? জি। যে যেটাই নিবে? যেটাই নিবে 600 টাকা জোড়া। 600 টাকা জোড়া। এইগুলোও তাই সেম? এটা 800। 800? হ্যাঁ, এই টোটাল জোড়াটা 1000। চৈঠাল এটা 1000। এটা 1000 টাকা জোড়া। 1000 টাকা জোড়া। জি। আর নিচের এই ডুবগুলো? এটা 600 টাকা জোড়া, টোটালের বাচ্চা। চৈঠালের বাচ্চা 600 টাকা করে জোড়া। হ্যাঁ। আর এখানে পকেটেল এটা 3টাই ট্যাম করা। 3টাই টেম করা। গ্রে আছে না? হ্যাঁ, 3টা গ্রে। কত করে? এটা চাইতেছে 2000 টাকা করে চাইতেছে। আপনার চ্যানেল থেকে আসলে আরে অবশ্যই ছাড় কম পাবে। 1500 হয়তো পাওয়া যেতে পারে। গ্রেটা আপনার জোড়া 3500 টাকা জোড়া। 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 এটি ফুল ট্যাম করা। এটা ফুল ট্যাম। জাকির ভাই যদি ট্যাম করে ট্যামই থাকবে, ট্যাম ছাড়া অন্য কিছু হইলে টাকা ফেরত। টাকা ফেরত। কোনো তালা দিতে হবে না, কোনো সেগল ভরাইতে হবে না। ফুল ট্যাম।
ফুল ট্যাম। দাঁড়া দাঁড়া একটু দেখে দি, এই দাঁড়া একটু দাঁড়াও, ফুল ট্যাম করানো, দুইটাই ফুল টাইম। ফুল ট্যাম করানো। কত পড়বে জোড়া? 6000 টাকা চাইতেছি ভাই। 6000 টাকা পড়বে। আর এই ডগ গুলো ডাবগুলো 800 টাকা জোড়া। 800 টাকা জোড়া নর আছে। আচ্ছা, এইখানে দেখতে পাচ্ছি আরেকটা জোড়া 300 আছে। টাকা পড়বে। এই জোড়াটা কত পড়বে? এটা রানিং ভাই, রানিং এই জোড়াটা কত? 4000 টাকা পড়বে। 4000? জি ভাই, রানিং 4000। আর এখানে জাবার বাচ্চা আছে, জাবা 1000 টাকা জোড়া। বাচ্চাগুলো? হ্যাঁ বাচ্চা তো এগুলো? হ্যাঁ হ্যাঁ, বাচ্চা 1000 টাকা জোড়া। আর আপনার পিন্স আছে 500 টাকা জোড়া ভাই। 500 টাকা করে জোড়া ফিঞ্চ। আর এখানে লাভবার্ড আছে এক জোড়া। লাভবার্ড আছে এক জোড়া, হ্যাঁ জি 5000 টাকা পড়বে। 5000। আর এই টিয়াটা কত পড়বে? এটা 6000 টাকা পড়বে। 6000 না? মাশাআল্লাহ। আচ্ছা, এইদিকে না, এইদিকে আমরা চলে আসি। এখানেও আছে কোকাটেল, এটা 8000 টাকা পড়বে রানিং, ডিম বাচ্চা 8000 করা। টাকা রানিং ডিম বাচ্চা করা। এটা ট্যাম করা, ফুল ট্যাম করা। ফুল টাইম। এটা কত পড়বে? এটা 3000 টাকা পড়বে। 3000 টাকা পড়বে। এখানে জাবাটি 1200 টাকা জোড়া পড়বে। 1200 করে। হিউজ কালেকশন আছে। রেড আই, অ্যালবিনো, রেড আইয়ের রেড আই আছে আপনার অনেকগুলো। সেমি অ্যাডাল আছে, ফুল অ্যাডাল আছে। এগুলা কেমন দামে ছাড়বেন জাকির ভাই? 1000 টাকা জোড়া চাইতেছে। 1000 করে ছাড়বেন না? পকাটেল এটা চাইতেছে 4000 টাকা জোড়া। এগুলা 4000 করে। হ্যাঁ, 10 মাস বয়স। অনেক পাখি নিয়ে আসছে আমাদের জাকির ভাই, হিউজ কালেকশন। জাকির ভাই আপনার নাম্বারটা দিয়ে দেন। 019 541 70 70 243 243 মিরপুর 1। মিরপুর 1। থ্যাংক ইউ। আসসালামু আলাইকুম নয়ন ভাই, হ্যাঁ ভাই, কেমন আছেন? এই তো আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন? জি ভালো আছি। আজকে কি দেখাবেন আমাদেরকে দর্শকদের? এই জার্মানি স্পিড কুকুর নিয়ে আসলাম বাসা থেকে। জার্মানি স্পিড, 4টা বাচ্চা দিছে। মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। ডট এটা মা না? হ্যাঁ, এটা মা। ওদের বাবা কি? বাবা জার্মানি স্পিড। বাবা স্পিড, বাবা সাদা কালার। সাদা কালার না? বাবা বাসায়? এটা কোনটা বিক্রি করবেন, কি বিক্রি করবেন? মানে বাচ্চাটি খালি সেল হবে, শুধু বাচ্চাগুলো সেল হবে। আর এটা নিলে দাম বেশি, 35000 টাকা। মাটা নিলে দাম পড়বে বেশি, 35000। আর বাবা সহ? না, বাবা সহ 70000। বাবা সহ 70000। বাচ্চাগুলো বিক্রি হবে না? 10000 টাকা পিস চাইতেছি, দাম বলে নিতে পারেন। 10000 টাকা পিস হচ্ছে চাওয়া দাম। বাচ্চা নিয়ে এটা আসছে হাঁপায় আনলাম, জার্মান তখন আনি। স্পিড। 4টা বেবি আছে, 4টা বেবি 10000 করে। হ্যাঁ, 3টা আছে ছেলে, একটা আছে মেয়ে। 3টা ছেলে, একটা মেয়ে। মেয়ে কি ওইটা ছোটটা? হুম, আর এগুলো সব ছেলে? হ্যাঁ হ্যাঁ। মাশাআল্লাহ, খুব সুন্দর জিনিস নিয়ে এসেছে। শৌখিন যারা আছে ডগ লাভার, তারা হচ্ছে এই ভিডিও নয়ন ভাইয়ের সাথে নাম্বার নিয়ে হ্যাঁ ভাই, সব রানিং, সব রানিং নিতে পারবে। নয়ন ভাই, হ্যাঁ ভাই, আপনার নাম্বারটা শেয়ার করে দেন। হ্যাঁ, 01922 01922 3689 3689 25। হ্যাঁ। আরো দেয়া যাবে তো? বাসায় কি আছে? হ্যাঁ, ফোন দিয়ে আইসা বাসাতে নিতে পারো যদি এছাড়াও থাকে। তো আপনি পাখিও নিয়ে আসেন হাটে। হ্যাঁ, পাখি নিয়ে আসি যেগুলো। এখানে পাখিও নিয়ে আসছে নয়ন ভাই। পাখিগুলো, ওই লাভবার্ড গুলো কত করে পড়বে? 6000 টাকা জোড়া। 6000 টাকা করে জোড়া। আর এছাড়াও তো জাবা নিয়ে আসছেন। সাদাগুলো কত নয়ন ভাই? সাদা 1500। সাদা এটা 1500। 2000 টাকা জোড়া। সাদা 1500। 800। ডায়মন্ড রানিং গুলো কত করে? ওখানে 3 কোয়ালিটি আছে, কোন কোয়ালিটি নিব? রেড, সিলভার। রেড 1500, সিলভার 800, সাদা 2000, সাদা 2000, কালো 1000, কালো 1000। 1500 রানিং। লাভবার্ড আপনার নয়ন ভাই? হ্যাঁ ভাই, ওটা হলো 5000 টাকা। 5000 না? জি। অরেঞ্জ হেড? হ্যাঁ হ্যাঁ অরেঞ্জ হেড 5000। এই ছিল হচ্ছে নয়ন ভাই সেটআপের পাখি। নাম্বার তো শেয়ার করে দিছি। হ্যাঁ হ্যাঁ। আর এগুলো আরেকবার দেখাই দিই দর্শকদেরকে। এই মা সহ বেবি নিয়ে আসছিল। যোগাযোগ করে আপনারা চাইলে এই জার্মান স্পিড এই বেবিগুলো কালেকশন করতে পারবেন। চাওয়া দাম হচ্ছে 10000। তো ভালো থাকবেন নয়ন ভাই। হ্যাঁ, ঠিক আছে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম জীবন ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? জি ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আজকে কি কি দেখাবেন জীবন ভাই? আজকে আমার জাক আছে, আপনি শীতের অফার। আচ্ছা, এখান থেকে আমরা যাই উপর থেকে। রানিং জাপানিজ পেয়ার, দাম চাচ্ছি 3500, নিলে একদম 3000। 3000 একদম একদম। এখানে হলো এই পাশে এটা হেভি পাইড লোটানো জোড়া, দাম চাচ্ছি 5000 টাকা, 4500 টাকা। 4500। এটা হলো আপনার লোটানো হচ্ছে মাদি, হেভি পাল, নট হচ্ছে গ্রে, 4000 টাকা রাখতে পারবে। 4000। জি। আচ্ছা, এখানে আছে আপনি পিস পিস রানিং জোড়া 4500, একদম 4000। একদম 4000। একদম 4000 দেখাই দিচ্ছি, অনেক সুন্দর কোয়ালিটি ফুল। একদম 4000। একদম 4000 মাশাআল্লাহ। এখানে এক জোড়া অ্যালবিনো ককাটেল আছে, রেড আই। এটা মাস্টার কপি, দাম চাচ্ছি 14000, নিলে একদম 12000। অ্যালবিনো রেড আই। 12000। আর এখানে আছে অ্যালবিনো পাইট, ভি পাইট, এর দাম চাচ্ছি আপনার 6.5, নিলে 5.5। 5.5 রাখা যাবে। মাশাআল্লাহ। এখানে আছে সিলভার জাবা রানিং জোড়া আছে, দাম চাইলে 2000, নিলে একদম 1600 টাকা। একদম 1600। একদম 1600। সিলভার
এখানে লটনো জোড়া আছে, দাম চলে 5.5 দিলে 5,000 টাকা অনলি। অনলি 5,000 শীতের অফার, শীতের অফার। এখানে অ্যালবিনো রেড আই, হ্যাঁ 12,000 টাকা দাম। 12,000 এটা রানিং না? হ্যাঁ এটা একই, নোট একই রানিং, ডিম বাচ্চা করা। ডিম বাচ্চা করা। মাশাআল্লাহ। এই উপরে আছে এখানে কিছু রানিং কোকা, এই অনেক উপরে। এখানে আছে এক জোড়া লাইম অপালাইন বলে, অরেঞ্জ হেড, অপালাইন অরেঞ্জ। দাম চাচ্ছি একটা 5.5 দিলে 5,000 টাকা রাখতে পারবো। 5,000 রাখা যাবে। আর এখানে এখানে কিছু বাজিগার আছে, রানিং বাজিগার আছে, পার পিস চাচ্ছি একদম 300 টাকা করে পার পিস। 300 টাকা পার পিস, যে যেটাই নিবে, যে যেটা নিবে। ক্রিমিনো কালারে একটা আছে, যেটাই। এখানে কিছু ডায়মন্ড ডব আছে, জি, দাম চাচ্ছি একটা 800 টাকা একদম। একদম রানিং, রানিং সব রানিং। আচ্ছা এটা কমানো যাবে তো? না ভাই এটা কিছু করা যাবে না ভাই, কিনা বেশি আছে। 100 টাকা কম রাখেন, যদি আপনার চ্যানেল থেকে আছে এটা কি সমাদর করব। 700 করে রাখেন। রানিং যেহেতু একটু ভালো, দর্শক অনেকে নিতে চাইবে, 700 করে রাখেন। এখানে ঘুঘু আছে অনেক। এখানে আপনি কিছু লাফিং ডব আছে, অস্ট্রেলিয়ান ঘুঘু, বড় ঘুঘু, ডিম বাচ্চা করা, দাম চাচ্ছি একদম 800 টাকা জোড়া। একদম 800 একদম। দেখাই দর্শকদেরকে, ভালো কিছু কোয়ালিটিফুল ঘুঘু আছে। আর কি আছে জীবন ভাই? এখানে কিছু জাপানিজ আছে, নরমাল জাপানিজ, দাম চাচ্ছি একদম 1500 টাকা জোড়া। 1500 টাকা জোড়া। হ্যাঁ এটাও জাপানিজ 1500 না? হ্যাঁ এটাও 1500। আর এখানে কিছু বাজিগার আছে, একদম 1000 টাকা। এটা একদম 1000। হ্যাঁ এই ছিল না জীবন ভাই? আপনার নাম্বারটা শেয়ার করে দেন। আমার নাম্বার হচ্ছে 01672242277। আমার লোকেশন পুরান ঢাকা ওয়ারি। পুরান ঢাকা ওয়ারি। জি ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। আদনান ভাই কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি কেমন আছেন? আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ। কি কি দেখবো আজকে আদনান ভাই? আজকে ওই আগের মতোই বরাবরের মতো করি। আছে এখানে গ্রিন চিক না এটা? এটা মারুন ভ্যালিটা। ও মেরুন ভ্যালিটা। হ্যাঁ মারুন ভ্যালি, ইয়েস মারুন ভ্যালিটা। এটা ওই যে 14,000 টাকা পেয়ার। 14,000 আমরা আগে দেখিয়েছিলাম। জি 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 আগে দেখানো হয়েছে। দামে হয়নি দেখে ছাড়েনি না? না না দামে না হলে তো আমি ছাড়বো না, এটা কারণ এগুলো তো আমার ইম্পোর্টের পাখি না। ইম্পোর্টের পাখি হলে আপনি 5,000 6,000 7,000 এর মধ্যে পেয়ে যাবেন, কমে কমে ছাড়া যায়। জি আচ্ছা এটা তাহলে চাওয়া দাম? চাওয়া দাম হচ্ছে 14। বিক্রি করবেন কত? আপনার সাবস্ক্রাইবারদের জন্য অবশ্যই স্পেশাল প্রাইস থাকবে, কিছু কম একদম 12। একদম 12। একদম 12। ডিএনএ করা আছে? ডিএনএ লাগে না, ডিএনএ লাগে। আমার পাখি আল্লাহর মধ্যে ডিএনএ লাগে না। তারপর কেউ যদি চায় করে নিতে করে দেওয়া যাবে, কনফার্মেশন 100%। 100% কনফার্মেশন। আর এই জোড়াটা? এই জোড়াটা হচ্ছে আপনার 6,000 টাকা পড়বে। 6,000 টাকা পড়বে। আর একটু কম হবে মনে হয় এটা? চেষ্টা করতে পারি, একটু কম হবে। জি। আর এখানে লরি আছে? লরি এটা 40,000 টাকা। 40,000। এটা কি ডিএনএ করা? এটা ডিএনএ লাগে না, এটা আমার মানে বাসা পাখি যেহেতু রেজাল্ট করা বাকি, সো আর এটা ডিএনএ প্রয়োজন হয়। আর এখানে একটা জোড়া আছে, এইখানে এক জোড়া আছে, একটা টাইম আছে ফুল টাইম। হ্যাঁ একটা টেম ফুল টাইম না? এটা পড়বে একদম 14,000। একদম 14,000। জি। টেম হওয়ার কারণে একটু বেশি পড়বে আর কি। আর এখানে লটিনোর একটা জোড়া সুন্দর দেখতে পাচ্ছি। জি এটা পড়বে আপনার 8,000 টাকা জোড়া। 8,000 টাকা। এটা রেজাল্ট করা? রেজাল্ট করা একদম। এখানে সম্পূর্ণ পাখি রেজাল্ট করা। লাভবার্ড আছে, এটা লাভবার্ড। এটা কত পড়বে? 7,000 টাকা। 7,000। অনেক সুন্দর কালার তো এটা। হ্যাঁ এটা ক্রিমিনোর মধ্যে লাইট ক্রিমিনো, যেটা লাইট ক্রিমিনো, অনেক সুন্দর কালারের লাভবার্ড নিয়ে এসেছে আদনান ভাই। আর এখানে টার্কুইজিন এক পেয়ার আছে, 16,000 টাকা জোড়া। এটা কত পড়বে? 16,000 টাকা। 16,000 রানিং? রানিং না না না, রানিং না, সেমি অ্যাডাল্ট। সেমি অ্যাডাল্ট। জি 16,000। এখানে আর একটা পাইনাপেলের সাথে এটা আছে, এটা চাচ্ছি আপনার 10 না? 10। এটা কি রানিং নাকি? রানিং। হ্যাঁ রানিং। 10,000। জি। আর লাভবার্ড আছে এখানে? লাভবার্ড এখানে আছে, এটা পড়বে 7,000 টাকা। অরেঞ্জ হেড অনেক ক্লিয়ার। জি মার্কিংটা অনেক ক্লিয়ার, অনেক সুন্দর। জি ওইটার সাথে পিস পেস একটা আর কি। এটা কত পড়বে ফাইনাল? 6 রাখা যাবে। 6 মাশাআল্লাহ। আর নিচের এই জোড়াটা আদনান ভাই? এই জোড়াটা পড়বে 8,000 টাকা। 8,000 টাকা। জি। ডিম বাচ্চা করা? 100%। আর এইটা এটাও ডিম বাচ্চা করা। এটা পড়বে আপনার 12,000 টাকা রাখতে পারবো। 12,000। ডিম বাচ্চা করা, রানিং। এই ছিল না? জি জি মাশাআল্লাহ। এই ছিল আজকে পাখি। আদনান ভাই নাম্বারটা শেয়ার করি। 0156 848 1551 লোকেশন ইস্টার্ন হাউজিং মিরপুর। ধন্যবাদ আপনাকে। দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রানা ভাই। ওয়ালাইকুম সালাম ভাই। পাখির খাবার রাখলেন না? হ্যাঁ হ্যান্ড ফিডিং একদম সুন্দর করে গরম রাখার জন্য। আর এটাতে আপনার 8 ঘন্টা গরম থাকবে। ফাইন মাশাআল্লাহ। কারণ কি আমরা বাজারে আসলে বেবির খাবার গরম করবো কোথা থেকে? সেটাই তো। কারণ বেবির খাবারগুলো যদি গরম না থাকে তাহলে ভাই ঠান্ডা খাবার খাওয়ালে বেবি ভালো লাগলো এই জিনিসটা। নরমাল ব্যবসায়ীর মতো না আসলে, যে আমি জাস্ট গুলায় খাওয়াই দিলাম। না না এটা করা যাবে না ভাই। অনেকে আছে ঠান্ডা পানিতে গুলালে, এটা করা যাবে। ঠান্ডা পানিতে কোনো সময় বেবিরে খাওয়ানো যাবে। এটা কি গুলানো একবারে রেডি করা ভাই? বাসা থেকে গুলাই নিয়ে আসছি গরম কইরা, এটা আপনার 8 ঘন্টা থাকবে। দেখাই দিলাম দর্শকদের। ধন্যবাদ পাখির প্রতি এই যত্ন, এই ভালোবাসার জন্য।
কি কি দেখবো আজকে রানা ভাই? এই যে এখানে আছে তো মোর্শেদ ভাই, এখানে বাচ্চা দিয়ে শুরু করি, করেন। খোলা যাবে? বাচ্চাগুলো খাওয়াইছি কিন্তু আলগামো না, ঠিক আছে। আচ্ছা, অ্যালবিনো বাচ্চাগুলো 3500 টাকা পিস। অ্যালবিনো বড় সাইজের 3500 টাকা পিস। আর লটিনোটা 2500। লটিনো 2500। হ্যাঁ, আর অফলাইনের বেবিগুলো হলো আপনার 2500 টাকা পার পিস। পার পিস 2500 অফলাইন লাভবার্ড। খাওয়াইছি তো ভাই মাত্র। না, এখন উঠানো যাবে না, খাবার বের। এখানে লরি আছে 2 পিস। লরি আছে বড় সাইজের তো। হ্যাঁ, অনেক সুন্দর, হেলদি, অনেক কালার বেশি, কালার করে লাগাতে হেলদি, মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো কত করে যাচ্ছেন? এগুলো ভাই 14000 টাকা পিস। 14000 টাকা পিস না? আর কিছু আছে এখানে? এখানে আর নাই, আর কিছু নেই। একটা আইডিয়া পেয়ে গেলাম আমরা। এবার এই পাশে ওইখান থেকে আসি, করেন। এখানে অনেক পাখি আছে দেখতে পাচ্ছি, জেপি আছে, নরমাল আছে, লটিনো আছে। লটিনো গুলো 700 টাকা পিস। লটিনো 700। হ্যাঁ, আর নরমাল গুলো 500 টাকা পিস। আচ্ছা, আর জেপি গুলো 1500 টাকা পিস। জেপি 1500 পিস। এইখানে জিনিস হচ্ছে মার্বেলাস, বাজারের সেরা পাখি, বাজরিগারের মধ্যে সবচেয়ে বড় সাইজের ইংলিশ এক্সিবিশন ক্রিম হেড। এক্সিবিশন কিং হেড, মাশাআল্লাহ, অনেক সুন্দর, মন ভরে গেল এই পাখিগুলো। এলন দেখেন মোর্শেদ ভাই, টেম পাখি না দেখলে তো ভালো লাগে না। টেম, মাশাআল্লাহ, এক্সিবিশন সাইজ বাজরিগার। ওরে বাপ রে বাপ, সেই বড় সাইজ, খুব সুন্দর, মাশাআল্লাহ। এগুলো কেমন দাম ভাই? দাম বলা যাবে না, আলোচনা সাপেক্ষে। আলোচনা সাপেক্ষে না? 3 পেয়ার মাল আছে বর্তমানে, ফুল অ্যাডাল এবং কি বাচ্চা করা। দেখাই দেই, এই যে সাইজ দেখেন, এই যে কোয়ালিটি দেখেন। কোকাটেলের চাইতে একটু ছোট, চোখ নাক মুখ দেখা যাবে না মোর্শেদ ভাই। ওরে বাপ রে বাপ, মাশাআল্লাহ, এক্সিবিশন সাইজের। হ্যাঁ, এটা থেকে বড় আরো আছে রানা ভাই, এটা থেকে বড় আরো আছে ভাই। ওরে বাপ রে বাপ, মন মোলানো। বাজিকার মানুষ যে দেখতে চায় বড় সাইজের, দেখাই দিই। এগুলা খুব রেয়ার ভাই, মনে হয় না যে কেউ কালেক্ট করবে। আমরা নাম্বারটা দিয়ে দিব, আলোচনা সাপেক্ষে এগুলোর দাম জেনে নিবে যাদের প্রয়োজন হবে। এখানে গেরে আছে অনেক, আর পাইড আছে, গ্রে আর পাইড। জি, বড় সাইজের বাজরিগার পাখি, বাজারের সেরা পাখি বাজরিগারের মধ্যে। আর এছাড়া এই পাশে কি আছে রানা ভাই? এই পাশে আপনি কোকাটেল আছে, সব কোকাটেল আছে। এই গেরেটা হলো ফিমেল, এটাও ফিমেল। গেরেটা 2500, এটা 3500। এটা 10000 টাকা। 5000 রানিং পাল আছে। পাল এটা 6000 টাকা। 6000। এটা হলো 11000 টাকা। 11000। হ্যাঁ, আর এটা 14500। 14500। হ্যাঁ, এটা রাখা যাবে 8500 টাকা। এটা 8500। মাশাআল্লাহ, অনেক পাখি নিয়ে আসছে আজকে রানা ভাই। রানা ভাই, আপনার নাম্বারটা দিয়ে দেন। 0191 4291 297। লোকেশন মুগদা কমলাপুর। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? হাতে তো মারাত্মক সুন্দর টেম একটা কোকাটেল। কথা বলে, হ্যাঁ, শীষ দেয়, মিঠু বলে। যদি কেউ মিঠু না বলে পাখি রিটার্ন নিব, তাই না? কিন্তু নিয়ে রাখতে হবে। হ্যাঁ, নিয়ে রাখতে হবে। কথা বলে কয়টা কথা বলে? শুধু মিঠু বলে, শীষ দেয়। মিঠু বলে আর শীষ দেয় না? হ্যাঁ, সুপার টেম, কিন্তু সুপার টেম, অনেক সুন্দর, বড় সাইজ। বয়স কত? বয়স এটা 1.5 বছর। 1.5 বছর। তাহলে ওকে তো ব্রিডে দেওয়া যাবে মনে হয়। হ্যাঁ, কিন্তু ভাইয়া একটা জিনিস কি বলবেন, যে টেম পাখি নাকি ব্রিডে করালে রেজাল্ট হ্যাঁ, টেম পাখি একটু ব্রিড কম করে। হ্যাঁ, সব পাখি করে না। এটা কত হলে একদম আপনি বিক্রির দামটা বলে দেন? সেল করবেন এটা একদম 5000 টাকা হলে। একদম 5000। একদম 5000। মাশাআল্লাহ, ফুল টেম না? মাসে কথা না বললে পাখি রিটার্ন করে দিতে পারবে। মাশাআল্লাহ, অনেক সুন্দর। আর কিছু দেখাবেন আমাদেরকে? না, শুধু এটা। এই ছিল না? একটা টেম নিয়ে আসছে। আপনার নাম্বার আর নামটা শেয়ার করেন। আমার নাম হচ্ছে সাদ্দাম, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01998 585707। কোথায় পাবে লোকেশন? লোকেশন মিরপুর 13 নম্বর। মিরপুর 13। সাদ্দাম ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।